আর এটা শুরু, এটা হচ্ছে মালটা গাছ। তো দেখুন গাছ কিন্তু খুব ছোট। ছোট, তবে এটা হাইব্রিড। এটা খুবই বড় হবে এবং খুবই সুস্বাদু। এটা অল্প কয়েকদিনের মধ্যে মালটা ধরে যায়। এটা প্রচুর পরিমাণ যত্ন করতে হবে, প্লাস পাশাপাশি আপনাকে তার দিকে খেয়াল রাখতে হবে। তো এখানে একটা মালটা চারা আছে, ওই যে মালটা একটা। তো এটা হচ্ছে আম গাছ। তো বিভিন্ন গাছের চারা আছে এখানে, এগুলো সব আম গাছের চারা, এগুলো সব আম গাছের চারা। আর এটা শুরু, এটা হচ্ছে মালটা গাছ। তো দেখুন গাছ কিন্তু খুব ছোট। ছোট, তবে এটা হাইব্রিড। এটা খুবই বড় হবে এবং খুবই সুস্বাদু। এটা অল্প কয়েকদিনের মধ্যে